সালামু আলাইকুম রহমতুল্লাহ। কালার যেটা দেখছেন এটা হচ্ছে হনরের X9C, পার্পল কালার, পার্পল টাইটেনিয়াম। আমাদের বাংলাদেশি ভাই নিচে হচ্ছে মোবাইল এটা। বড় ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ অর্ডার ভালো। অর্ডার দিয়ে আনছিল কালারটা। তো কি খবর আপনার? কিরকম লাগতেছে আমাদের থেকে না, মোবাইলটা ভালো নিয়ে? লাগতেছে। আপনাদের এখানে প্রাইসও মোটামুটি ভালো দিচ্ছেন। আর সবাই আসবেন, বাংলাদেশি দোকান। হ্যাঁ, ভাই প্রাইস ভালো দিছে, গিফটও দিছে সাথে। তো সবাই ওয়াদি মারাবাতে আসবেন। ইনশাআল্লাহ আহ, সবাই চলে আসবেন ওয়াদি মারহাবাতে। লেফট রাইট নিয়ে দেখো সিধা ওয়াদি মারহাবাতে ওয়াদি মারহাবাতে চলে আসেন। ঠিক আছে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে দেরা ফোর লান্স। সালামু আলাইকুম।